মুক্তাসারস কিচেনে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য খুব মজাদার ইজি একটা রেসিপি নিয়ে এসেছি, স্পাইসি চিকেন ফ্রাই। স্পাইসি চিকেন ফ্রাই তৈরি করতে লাগবে আধা কেজি মুরগির মাংস। আমি ভালো করে ক্লিন করে পানি ঝরিয়ে রেখেছি। চিকেনের গায়ে কেচে নিতে হবে, তাহলে মশলাগুলো ভালো করে ঢুকবে। দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, লবণ 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 2 চা চামচ অথবা স্বাদ মতো, হলুদের গুঁড়ো 1/2 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচের একটু কম, ধনিয়ার গুঁড়ো 1/2 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1/2 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, টক দই 1 টেবিল চামচ। এখন মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। ঢেকে দিচ্ছি, ম্যারিনেট করে রাখবো। রুম টেম্পারেচারে কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। সারা রাত ফ্রিজে রেখে দিলে সবচেয়ে ভালো হয়, তাহলে চিকেনের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকবে। ম্যারিনেট না করলে ভাজার পর চিকেন শক্ত হয়ে যায়। প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। মিডিয়াম হিটে 30 মিনিট রান্না করব। 5 মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে দিব। কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। চিকেন সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেন হালকা পোড়া পোড়া করে ভেজে নিব। রান্না শেষে উপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল স্পাইসি চিকেন ফ্রাই। ম্যারিনেট করে রান্না করার কারণে অনেক জুসি হয়েছে। শুধু বড়রাই নয়, ছোটরাও অনেক পছন্দ করবে। বাসায় অবশ্যই তৈরি করবেন। সব উপকরণের পরিমাণ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।